আজকে এসেছি সামারাই ক্যাটেল ফার্ম। আপনাদের সকলকে সামারাই ক্যাটেল ফার্মের কালেকশনসগুলো ঘুরে দেখাবো। আমার সাথে আছে আমার কাজিনস কিছু ছোট ভাই, ওদের নিয়ে আজকে সামারাই ক্যাটেল ফার্মে আসলাম আমরা। চলুন ঘুরে দেখা যাক। মাশাআল্লাহ, প্রথমেই মাশাআল্লাহ দিয়ে স্টার্ট। বরাবরের মতো এই বছর একটু সামারাই ক্যাটেল ফার্মের গরুর সংখ্যা কম মনে হচ্ছে। আমরা ঠিক একদমই সন্ধ্যার পরপর সময় এসেছি। কাজিনরা বলল, ছোট ভাইগুলো বলল, ভাইয়া চলো ফার্মে যাব। সো ওদের নিয়ে আসা, এবং বিশেষ করে সামারাই ক্যাটেল ফার্ম হাতিরঝিলে হওয়াতে আমার বাসা থেকে খুবই কাছে। মন চাইলেই আসা যায়, এখানে ঘুরে দেখা যায়। এটার আরেক বছর পালতেই হবে, আরেক বছর পারলে এটার সাইজ আসবো। এই সাইডে বেশ কিছু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা। সামারাই ক্যাটেল ফার্মের একটা ভালো দিক হচ্ছে এদের কালেকশন কম থাকলেও কালেকশন এত সুন্দর হয়। প্রায় 1.5 মাস 2 মাস 1 মাস আগে এদের অলমোস্ট সবগুলো সোল্ড আউট হয়ে যায়। এদের কালেকশন মাশাআল্লাহ খুব সুন্দর। বেশ বড় সাইজের শান্ত স্বভাবের গরুটি আমার ছোট ভাই আলজায়েদের ভীষণ পছন্দ হয়েছিল। এই গরুটা চাপ লাগিয়ে দিব না? মাশাআল্লাহ, এই গরুটি এই ফার্মের বিগেস্ট, সবচেয়ে বড়। মাশাআল্লাহ, চুলকাই দিতে উঠে চুলকাই দে।